আসসালামু আলাইকুম। নিউ ল্যাপটপ টুলসের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আবারও চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমরা একটি মনিটর নিয়ে কথা বলবো, আর মনিটরটি হচ্ছে একটি স্যামসাংয়ের মনিটর এবং এটি স্যামসাং ব্র্যান্ডের একটি মনিটর এবং এটি মডেলটি হচ্ছে এই B1930। এটার মূল সমস্যাটা কী এবং সমাধান কী সেটা দেখবো। তো চলুন সমস্যা দেখার জন্য আগে আমরা পাওয়ার দিই। এই হলো আমাদের পাওয়ার দেওয়া, এই পাওয়ার দেখুন এখানে কোনো পাওয়ার আসে না, এই আমাদের টাচ কোনো পাওয়ারই নেই। তো এটার মূল সমস্যাই হলো পাওয়ার নেই। তো এই জন্য এটা আসছে, যেহেতু আমরা দেখবো এটা সমস্যাটা কীভাবে সমাধান করা যায়। তো আমরা আগে খুলে নিই, তারপরে দেখি যে এটা পাওয়ার নাই কেন। ঠিক আছে, তো চলুন। এই হলো এটি ব্যাক কভারটি খোলা, আর আমাদের বাকি সব এখানেই আছে। সেটা হলো পাওয়ার বোর্ড, ভিডিও বোর্ড, প্যানেল সব কিছু তো এখানে। তো এখানে নর্মালি ময়লাও তেমন একটা নেই, আর আগে যিনি খুলছিনি এই সব কিছু খুলে রেখেছে যে খোলা। তো যাই হোক, আমরা দেখি এটা তার কি সমস্যা আছে। দেখুন এই হলো আমাদের পাওয়ার বোর্ড। পাওয়ার বোর্ডটি যথেষ্ট পরিমাণে ঘাটছে, দেখতেই পাচ্ছেন পুরো বোর্ডটি একেবারে ঘাটা। তো যাই হোক, এটাও ঘাটছে, তাতেও আমাদের কোনো সমস্যা নেই। আমরা আমাদের মতো করে দেখব। দেখি পাওয়ার বোর্ডটিও খুলি, ভিডিও বোর্ডটিও খুলে ফেলি। মূলত হচ্ছে এটা পাওয়ার নেই বলছে। আমরা একেবারে সব কিছু খুলে সুন্দর করে দেখব। আর আপনারা তো দেখতেই পাচ্ছেন যে এই বোর্ডটিতে কী পরিমাণ কাজ করা হয়েছে। এখন কি কাজ করছে সেটা দেখতে হলে অবশ্যই আমাদের খুলতে হবে। শুধু কি সোল্ডারিং করেছে এমনটা কিছু, না অন্য কোনো কিছু পাল্টিয়েছে সেটি দেখতে হবে। আর দেখতে হলে পুরো বোর্ডটি খুলতে তো অবশ্যই হবে। এগুলো আমাদের বোর্ডটি খোলা। এইখানে কোনো কিছুই তো দেখতে পাচ্ছি না আমি যে চেঞ্জ করছে কিনা। এটা আমরা যদি দেখি একটু এই আইসিটি কি আইসি আছে, FSGM300, এটার আইসি, এটা অরিজিনাল, এটাই আছে। আমাদের কাপলারটা যথেষ্ট পরিমাণ জং আছে, অপটিক কাপলার যেটা আছে দেখুন, এইটার জন্য হতে পারে। তো চলুন আমরা আগে এটাকে দেখব যে কোনো কিছু খারাপ পাই কিনা, তারপরেই বিস্তারিত। তো আমরা এখন মাপবো, আর মাপার জন্য অবশ্যই আমাদের মিটার লাগবে। আর আমরা ভিডিও বোর্ডটি খুলে রেখে দিই, যেহেতু আমাদের পাওয়ার বোর্ডের সমস্যা, পাওয়ার দেখি নেই। তো সর্বপ্রথম আমরা চলুন দেখি কোনো পার্টস খারাপ আছে কিনা। আর সেটা দেখতে হলে অবশ্যই আমাদের মিটারে চলে যেতে হবে। আমরা ওমসে চলে যাব। নর্মালি আমাদের দেখবো যে ফিউজ বা ফিল্টার কোনো এখানে কোনো শর্ট আছে কিনা। তো এই হলো আমাদের ফিউজটি ভালো আছে, শর্ট নেই। আর এই হলো আমাদের ফিল্টার ক্যাপাসিটার, এখানেও কোনো শর্ট নেই। তাহলে আমরা সেকেন্ডারিতে চলে আসি যে আমাদের ডায়েটগুলো কোনো খারাপ কিনা। না, খারাপ না। 5 ভোল্ট ডায়েট এটাও ভালো, 12 ভোল্ট ডায়েটও ভালো, এইখানেও কোনো শর্ট নেই। তাহলে এখন আমরা সরাসরি চলে যাই, আমরা পাওয়ার দিব। আর অবশ্যই কাজ করার সময় খেয়াল রাখতে হবে যাতে আমরা সিরিজে পাওয়ার দিয়ে কাজ করি। এই হলো আমাদের পাওয়ার। চলুন, এই হলো আমাদের এসিতে মিটার, এই হলো আমাদের এসি। দেখুন আমাদের সাপ্লাই আছে কিনা, সাপ্লাই আছে। চলুন আমরা চলে যাই হচ্ছে ডায়োডে আছে। এবার আমরা চলে যাই আমাদের ফিল্টার ক্যাপাসিটর, আমাদের ডিসি। চলে যাই আমাদের আইসি থেকে যে ইন হয়েছে আইসির মধ্যে, এখানেও আছে। এবং আরেকটি ভোল্টেজ যেটা কনফার্ম ভোল্টেজ, এটাও আছে। তো আমাদের এখানে প্রত্যেকটা ভোল্টেজই আছে। তো আমরা চলে যাই হচ্ছে সেকেন্ডারিতে কোনো ভোল্টেজ আছে কিনা সেটা দেখি। ডায়োডের মাথায় না, কোনো ভোল্টেজ নেই, 12 ভোল্টও নেই, 5 ভোল্টও নেই, দেখতেই পাচ্ছেন। তো আমরা আবার চলে যাব প্রায় ইয়াতে ফিল্টার ক্যাপাসিটারে।
এখানে দেখবো যে আমাদের কোনো সাপ্লাই আছে কিনা, এখানে আমাদের ইন আছে বাট আউট আছে কিনা সেটা একটু দেখব। দেখুন এখানে আমাদের কোনো রকমের কোনো কিছু সাপ্লাই নেই। অপটিক আপনারও একটা ভোল্ট আসবে সেটাও নেই, এই ডায়োডগুলো তো আসবে, তো কোনো ভোল্টেজ নেই, কিন্তু আমাদের ফিল্টার ক্যাপাসিটর ভোল্টেজ আসে। তার অর্থ এখানে দাঁড়ালো যে এই যে আমাদের কি বলে যে পার্টসে আছে আইসিটি আছে পাওয়ারের জন্য করা হয়েছে, এবং অপটিক আপলার যেটা আছে, এই দুইটা জিনিসই আমরা চেঞ্জ করব। যে এক হলো এটা পুরাতন হয়ে গেছে, জং পড়ে গেছে, দ্বিতীয়ত আমাদের এই আইসিটি খারাপ। তো আমরা চলুন চেঞ্জ করি, তারপরে দেখি। আর আমরা এখানে নতুন একটা আইসি লাগাবো। আমাদের আইসি দিয়াটা নাও, আমরা নিয়ে নেব অপটিক আপলার, পাশাপাশি আমরা নেব হচ্ছে এফএসজিএম। কই আছে, এই নতুন একটা এফএসজিএম, এবং পাশাপাশি আমাদের একটা অপটিক আপলার নিব। এলো কাপলার নতুন, দুইটাই নতুন নিচ্ছি। তো চলুন আমরা এটাকে পরিবর্তন করি আইসিটি, তারপরে আমরা সবই দেখি। একটু আমরা দেখে নিব, যদিও পাওয়ারের কাজ তো ইনশাল্লাহ হবেই, পাশাপাশি এখানে যে সোল্ডারিং করার প্রয়োজন আছে সেটি আমরা করে ফেললাম, আর কোনো বাকি নেই। হ্যাঁ, এখানে শেষ। এবার আমরা সুন্দর করে ওয়াশ করব, তারপরে বাকিটা দেখব। তো মোটামুটি পরিষ্কার একেবারে সবই করে ফেলছি, আর কিছু নেই, একেবারে নতুনের মতো। তো আমরা চলুন এখন পাওয়ার দিব, আর অবশ্যই সিরিজে পাওয়ার দিব। এগুলো পাওয়ার। তো চলুন আমরা দেখি ভোল্টেজগুলো কোথায় কোথায় আসছে। এগুলো 5 ভোল্ট, দেখুন আমাদের 5 ভোল্ট কিন্তু চলে আসছে। এগুলো 5 ভোল্ট আর এগুলো 12 ভোল্ট। তো আমরা এখন সব কিছু লোড দিই, তারপরে দেখি। এলবিডিএস লাগিয়ে যেহেতু আমরা আশাবাদী, সেহেতু আমরা সব কিছু কানেকশন করে নিই। কানেকশন এলো, পাওয়ার আবারও দিলাম। আমাদের পাওয়ার ইন্ডিকেটর জ্বলে গেছে, এখানে জ্বলছে। পাশাপাশি আমাদের এখানে কি বলে পাওয়ার দেখুন চলে আসে, কিন্তু অনেকগুলো দাগ আছে। তো চলুন আমরা আমাদের মূল কাজ শেষ, আমরা এখন ফিটিং করব, তারপরে বিস্তারিত আলাপ করব। দাগ নিয়েও কথা বলবো, কিন্তু আমাদের মূল যে কাজটি আসলে পাওয়ারে সেটা সমাধান করে ফেলছি। এখন আমরা ফিটিং করব, তারপরে দেখে বিস্তারিত আলাপ করব। তো মনিটরটি ফিটিং করা হলো। তো চলুন আমরা পাওয়ারটি দিয়ে দেখি কতটুকু কি সমস্যা বা কী আসার বিষয় আছে। তো আমাদের মূল পাওয়ারের কাজটি হয়ে গেছে, কিন্তু প্যানেলের দাগ আছে 1 2 3 4, এই পাশে একটা 5, কিন্তু মূল মোটা দাগটা হলো এইটাই। এছাড়া বাকি সব কিছুই ঠিক আছে, কিন্তু যেহেতু এটা যার জিনিস সে নিজে এইভাবে চালাতে আগ্রহী আছে, তার কারণেই আমরা এটা রিপেয়ার করছি, অন্যথায় এটা করতাম না। তো যাই হোক, আমাদের মূল সমস্যাটা কিন্তু সমাধান করে ফেলছি, সেটা হলো পাওয়ারের সমস্যা। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে এটা যে মূল সমস্যা ছিল সেটা সমাধান হয়ে গেছে।
তো এটা কালারটিও ঠিক আছে, আর কোনো সমস্যা নেই। তো আসলে আমরা এইখানে শুধুমাত্র কি খারাপ পেলাম, পাওয়ারে শুধুমাত্র পাওয়ার যে আইসিটি আছে, পাশাপাশি আমাদের যে অপটিক কাপলারটি আছে, এই দুটো জিনিসই খারাপ পেলাম, এছাড়া আর কোনো কিছু খারাপ পাইনি। তো এর আগে এটা যে ভাই দেখছে সে তার মতো করে দেখছে, তো ওখানে রিপেয়ার হয়নি বিধে আমাদের কাছে নিয়ে আসে। তো আসলে এই ভিডিওর মাধ্যমে শুধুমাত্র একটি মেসেজ যে এই ধরনের সমস্যাগুলো সমাধান হয়, এ নিয়ে চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। আর আপনাদের এলাকা যারা আছে সার্ভিস সেন্টার, তারা অবশ্যই চেষ্টা করে তাদের মতো করে, না হলে আমরা আছি, এই নিয়ে কোনো চিন্তা করার কিছু নেই। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব, পাশে থাকা বেল বাটনটি চাপ দিয়ে রাখবেন। আগামীতে দেখাবো অন্য কোনো বিষয় নিয়ে। আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।